আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের আমি টিপস দিব যে কিভাবে আপনি ঘরের কারেন্টের বিল কম আসে, যাতে সেরকমভাবে ফ্রিজটা ব্যবহার করেন, কিভাবে ইলেকট্রিক জিনিস ব্যবহার করলে আপনার কারেন্টের বিল কম আসবে, আপনার ঘরে সংসারে টাকা বেঁচে যাবে। তো আজকে আমি কিছু কথা শেয়ার করব, সেটা আপনারা শুনবেন। তো এখানে একটা ফ্রিজ দেখুন, একটা ফ্রিজ দেখাইতেছি। তো ওই ফ্রিজের আমরা যখন ফ্রিজটা খুলি দেখবেন ফ্রিজের ওই মাঝখানে একটা রাবার আছে। এই রাবারের মাধ্যমে কিন্তু ফ্রিজটা লেগে থাকে, মানে আমরা যখন খোলাই দেখবেন চুম্বকের মতো একেবারে চুম্বক সিস্টেম। এটা আমি দেখাইতেছি। এটা কিন্তু যখন আমরা এই দরজার খোলার পরে দেখুন এটা ধাপ করে আবার যখন লাগে একটা চুম্বকের মতো লাগে যায়। আবার যখন দেখবেন ফ্রিজটা যখন ফ্রিজটা লাগানোর সাথে সাথে দেখবেন আবার যদি খুলতে চাই তখন খুলে না, কারণ একবারে লেগে থাকে শক্ত হয়ে। তাহলে এটা হচ্ছে এক মনে করেন অনেক ভালো ফ্রিজ, আর এই ফ্রিজের মনে করেন কারেন্টের বিল কম আসে। আর যাদের ফ্রিজে দেখবেন এই রাবার, এই যে দেখুন একটা রাবার আছে দরজার সাথে লাগাই নেয়, এই রাবারের সাথেই মানে ফ্রিজটা লেগে থাকে। আর যদি ধরেন আপনি ফ্রিজটা ফলো করবেন, যদি ধরেন আপনার ফ্রিজে একটু বাতাস থাকে, মানে একটু ছিদ্র আছে ওই যে রাবারের ওখানে, যে ভিতরে হাওয়া যায়, ফ্রিজের ভিতরে হাওয়া যায়, তখন কিন্তু ফ্রিজের ভিতরে হাওয়া গেলে তখন কারেন্টের বিল বেশি আসে। তো ফ্রিজ থেকে কারেন্টের বিল অনেক, যাদের মনে করেন ফ্রিজ আছে যাদের বাসায় দেখবেন তাদের কারেন্টের বিল বেশি আসে। কারণ বেশি আসার কারণ যদি ফ্রিজে কোনো সমস্যা থাকে বা ফ্রিজে যদি নষ্ট থাকে বা ফ্রিজ নিয়ম মতো আপনারা চালাতে পারেন না, আর ফ্রিজটা বারে খুলেন, দিনের ভিতরে অনেকবার খোলা হয় ফ্রিজটি। তো একটু মনে ধরেন এখন আপনি ফ্রিজ খুললেন, আবার একটু পর আবার ফ্রিজ খুললেন, সেটা আসলে করা ঠিক না, কারণ এইভাবে ফ্রিজ নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি, আর কারেন্ট বিল বেশি আসে। তো আপনারা যখন রান্নাবান্না করবেন বা ফ্রিজের জিনিসপত্র বের করবেন তখন একবারে খুলবেন, খোলার পরে সব কিছু বের করবেন, বের করার পরে তারপর অনেকক্ষণ পরে ফ্রিজ খুলবেন যদি কিছু প্রয়োজন হয়। তো আপনারা যখন রান্নাবান্না করেন ফ্রিজে সবজি শাকসবজি মাছ মাংস রাখা হয়, তো একবারেই তো অনেক আছে আমি দেখি যে ফ্রিজ খুলে মানে একবারে ঘাটাঘাটি করে, মানে অনেকক্ষণ খুলে রাখে। আসলে এটা ফ্রিজের ভিতরে হাওয়া ঢুকলে মনে করেন ফ্রিজটা তাড়াতাড়ি নষ্ট হয়, আবার আপনার কারেন্টের বিলও বেশি আসে। তাই আপনি যখন ফ্রিজটা ব্যবহার করবেন তখন একটু কেয়ারফুল হয়ে, মানে যত্ন সহকারে যদি ব্যবহার করেন, তাহলে দেখবেন আপনার ইলেকট্রিক জিনিস ফ্রিজ সবই ঠিকঠাক মতো থাকবে, নষ্ট হবে না। আর এখানে পাওয়ার কখনো বাড়াবেন কমাবেন না, যখন একবার পাওয়ার দিয়ে রাখবেন তো ওইটাই দিয়ে রাখবেন। তো হ্যাঁ কিছুক্ষণ দেখবেন একটু পর অনেক আছে যে বেশি ঠান্ডা হয়ে গেছে একটু পাওয়ার কমাই দিই, কিন্তু এটা যেমন পাওয়ার তেমনই থাকবে, কারণ এটা যারা ফ্রিজ বিক্রি করে বা ফ্রিজ ঠিক করে তারা কিন্তু একবার সঠিক এইভাবে দিয়ে দেয়। এখন আপনি যদি বেশি মাতবরি করেন, আপনি তো আর জানেন না, আপনি ফ্রিজ সম্পর্কে জানেন না, যে কাজ সম্পর্কে জানে না সেই সম্পর্কে মাতবরি না করাই ভালো। এতে আপনার সংসারে ক্ষতি হয় বা আপনার কারেন্টের বিল বেশি আসে, বা আপনার একটা ফ্রিজ যদি নষ্ট হয়ে যায় সেটা আপনি ঠিক করতে দিবেন, দেখবেন সেখানেও আপনার অনেক টাকা খরচ হয়ে যাবে। তাই আপনি যদি ঠিকঠাক মতো আপনার জিনিসটা আপনি নিজে যত্ন সহকারে ব্যবহার করেন, তাহলে দেখবেন আপনার ঘরের অনেক টাকা পয়সা বেঁচে যাবে, বাড়তি টাকা খরচ করতে হবে না। তো আমরা মেয়েদের আমাদের উচিত সংসারে কিভাবে আয়োন্নত হবে, কিভাবে টাকা বাঁচিয়ে সংসার চালানো যায়, সেভাবে অনেক মেয়েরা আছে দেখি উশৃঙ্খলভাবে চলাফেরা করে, মানে বেশি টাকা থাকলে যারা আছে মানে কীভাবে খরচ করবো বা কীভাবে সব কিছু নষ্ট করবো, মানে এরকমভাবে চলাফেরা করে। আবার অনেক আছে সুন্দরভাবে গোছগাছ করে নিজের সংসারের ঠিক মতো ঠিকঠাক রাখে যত্ন সহকারে। তো সবাই তো দুনিয়ার মানুষ, সবাই তো
এক না, ঠিক না? তারপরও যদি আপনি চান না আমি আমার জিনিসপত্র আমি ঠিকভাবে সুন্দর করে গুছিয়ে রাখবো বা আমি সব যত্ন সহকারে রাখবো। আর আরেকটা হচ্ছে কারেন্টের বিল কম আসবে। অনেকে আছে মনে করেন বাইরে যায়, ঘরে এসি ফ্যান তারপরে লাইট ফ্যান সব বন্ধ করে যায়। এই যে ফ্যান, যখন আপনি একটু বাইরে গেলেন বা আপনি ধরেন বাইরে কাজ করতে আধা ঘন্টা সময় লাগবেই বা একটু সময় লাগবে, তখন আপনি ভাবলেন না আমি একটু পরে তো এসেই পড়বো, তো থাক ফ্যান চালু থাক বা লাইট চালু থাক, এসি চালু থাক, কিন্তু এটা তো আপনার বিল আসতেছে। তো আপনি যদি একটু কেয়ারফুল হন, সব কিছু বন্ধ করে যান, আর এটা অপচয় হয়, আর অপচয় করা শয়তানের ভাই, এটা সবাই জানি। তো আপনি অপচয় করবেন না নিজের, আর অপচয়কারী এটা আল্লাহ পছন্দ করে না। আল্লাহ বলছে তোমরা সব, কারণ এর পরবর্তীতে আমরা যখন মারা যাব সব কিছুর হিসাব দিতে হবে। তাই যখন আপনি বের হয়ে যাবেন তখন ঘরে লাইট ফ্যান সব কিছু বন্ধ করে রাখবেন। আর ঘরের যেমন সুইচ জ্বালায় রাখেন, এই যে দেখুন লাইট, এই যে লাইটটা জ্বালাই রাখা হয়েছে, কারণ ঘরে কেউ নাই, এখন তো লাইট। আর এখানে দিনের আলোতে, আর দিনের বেলা যাদের ঘরে একটু অন্ধকার থাকে তখন দিনের বেলা অনেকের লাইট জ্বালায় রাখি। তো ঘরে যদি জানালা থাকে জানালাটা খুলে রাখেন, তো খুলে রাখলে দেখবেন আপনার লাইটটা জ্বালানো হলো না। তো ঘরের ভিতর দিনে তো অত ঘরে থাকা হয় না, ঠিক না? বাইরে কাজ করা হয় বা রান্না করে। তাই যখন সব সুইচ বন্ধ করে যাবেন, যখনই বের হবেন বাইরে, সব টিভি তারপরে লাইট ফ্যান যা যা আছে সব সুইচটা বন্ধ করে রাখবেন। এতে আপনার বিপদমুক্ত, আবার মনে করেন বিলও কম আসবে, আপনার সংসারে টাকাও বেঁচে গেল। তো সবাই ভালো। তারপরে দেখুন বন্ধুরা, আমি এখানে কিছু চিংড়ি মাছ নিয়েছি। তো ওই চিংড়ি মাছটা আমি ভুনা করব, ভর্তা করব। তো চিংড়ি মাছ ভুনা খুবই মজা, আর একদিন আপনাদের দেখাবো কিভাবে চিংড়ি মাছ পরিষ্কার করে। তো চিংড়ি মাছের ভিতরে একটা রক থাকে, সেই রকটা ফেলে দিবেন। ওটা রখা ভালো না, কারণ ওটার ভিতরে বালু থাকে অনেক কিসকিস করে, আর ওই বালুটা আপনার পেটে ভিতরে গেলে কিন্তু বালু জমে মানুষের পাথর জমে। পেটে যে পাথর হয়, খাদ্যথলিতে যে একটা পাথর হয়, সেটা বালু জমে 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 আপনি যে খাবার খান প্রতিদিন, আবার বাইরে যখন ধুলাবালি যায় নাকে মুখ দিয়ে, তখন ওই বালুটা পেটের পাকস্থলিতে জমার পরে সেটা পাথরে পরিণত হয়। অনেকে বলে না, আমি শুনেছি যে পেটে পাথর হয়েছে, অপারেশন করতে হবে। তো নিজে যদি একটু কেয়ারফুল হয়ে চলেন, সব কিছু চলাফেরা করেন, তাহলে দেখবেন আপনি এইসব রোগ বেলায় থেকে মুক্ত থাকবেন। তো এই যে দেখুন আমি চিংড়ি মাছটা ভুনা করছি। তো আর হচ্ছে এই যে ভর্তা বানাইতেছি, আমি ব্লেন্ডার করছি। তো পুরোপুরি দেখালাম না, কারণ চিংড়ি মাছ ভুনা আমার চ্যানেল আছে, যারা যারা দেখতে চান সবাই দেখতে পারেন আমার চ্যানেলের ভিতরে। আর এই যে আরেকদিন দেখাবো চিংড়ি মাছ রান্না। তো এই যে দেখুন এখানে আমি ভর্তাও করছি। এখানে চিংড়ি মাছ আগে ব্লেন্ডার করে নিয়েছি, পেঁয়াজ মরিচ রসুন দিয়ে সিদ্ধ করে ধনে পাতাও দিয়েছি। তো দেখুন অনেক মজাই, আমি চিংড়ি মাছের ভর্তা আমার খুব খুব প্রিয়, অনেক অনেক মজা লাগে। গরম গরম ভাত দিয়ে, খুদে ভাত দিয়ে, খিচুড়ি দিয়ে, তারপরে সব কিছুতেই ভালো লাগে। তো অনেক মজা হয়েছে, ইয়ামি হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটি দেখবেন। ওকে, বাই বাই।